হ্যালো গাইস, চলে এসেছি আজকে আমার নতুন চ্যালেঞ্জ নিয়ে। তো আজকে চ্যালেঞ্জে আছে সুইস রোল। তো কোনো উইনার প্রাইজ নেই। তো আজকে পানিশমেন্টে আছে তেজপাতা। যে হারবে সে খাবে। চলো শুরু করি। 1 2 3 স্টার্ট। না আমি চলো 5 মিনিট খেয়ে নি। ভালো করে খেতে হবে কিন্তু ঝাল লাগে একটু হালকা, ঝাঁসটা আর কি লাগে। হ্যাঁ। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।